হাই, আমি জোনাকি। আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমার গ্রামের বাড়িতে ঘুরতে যাওয়ার খুবই ছোট্ট একটা অংশ। গ্রাম আমার সত্যি অনেক পছন্দ। যারা দীর্ঘ সময় শহরে থাকে তারাই বুঝতে পারে গ্রাম কতটা সুন্দর। গ্রামের সবুজ মনোরম পরিবেশ সত্যি আমাদের মনটাকে সতেজ করে দেয়। অনেক দিন শহরে থাকার পর সবারই উচিত কিছুদিনের জন্য হলেও গ্রামে গিয়ে একটা ফ্রেশ এয়ার উপভোগ করা। এটা হচ্ছে আমাদের পাবনা জেলার কাশীনাথপুর গ্রাম। সেখানে আমার নানার বাড়ি, বাবার বাড়ি। আমি আমার হাজব্যান্ডের সাথে আমার নানার বাড়িতে যাচ্ছিলাম। এটা হচ্ছে আমাদের গ্রামের সবথেকে পুরনো বটগাছ। সত্যি কথা বলতে আমি ছোটোবেলা থেকে এটাকে এরকমই দেখছি। আমি এত বড় হয়ে গেছি, এখনও এটা এরকমই আছে। এটা হচ্ছে আমাদের এলাকার ঈদগাহ মাঠ। আগে এতটা সুন্দর ছিল না, এইবার এসে দেখছি এটা অনেক সুন্দর করা হয়েছে, রঙিন। ঈদের দিনে সকলে এখানে নামাজ আদায় করে। এটা হচ্ছে গ্রামের রাস্তা। আগে এতটা সুন্দর ছিল না, এখন আগের থেকে অনেক সুন্দর করা হয়েছে রাস্তাগুলো। দুই পাশেই ধান ক্ষেত, রাস্তার চারপাশে গাছ। শহরে সচরাচর এরকম দেখা যায় না। সত্যি খুবই সুন্দর। গ্রাম মানেই অপরূপ একটা সৌন্দর্য। এর জন্যই মনে হয় কবিরা সবসময় গ্রামকে নিয়েই কবিতা লিখে। এটা হচ্ছে গ্রামের আম, যেটা এখনও ছোট। আমাদের শহরে সবই তো কৃত্রিম, অনেক বড় বড় আম পাওয়া যাচ্ছে এখনই। ঘোড়ার মাঝখানে একটু ছবি তোলা। এটা হচ্ছে আমার নানার বাড়ির সব থেকে পুরাতন অ্যান্ড অনেক বড় একটা কড়ই গাছ, যেটা দেখতে খুবই সুন্দর। তো নানার বাড়িতে প্রায় চলেই আসছি। এটা হচ্ছে আমার বোন। সে হচ্ছে আম মাখিয়ে নিয়ে আসছে। তো একটু খাওয়া দাওয়া, তারপর একটু ফটো সেশন। এই ছিল হচ্ছে আমাদের গ্রামের বাড়িতে ঘোরাঘুরি।